নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব নাক ডাকার সমস্যা ও সমাধান নিয়ে। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছেন যারা রাত্রে নাক ডাকেন কিন্তু বুঝতেও পারেন না। তাদের সঙ্গী সাথী বা আশেপাশে যারা শুয়ে থাকে তাদের খুব সমস্যার কারণ হয়ে থাকে, এবং তারা যখন সকালে আপনাকে বলে আপনি একটা অপ্রস্তুতির মধ্যে বা একটা লজ্জার মধ্যে পড়ে যান। তো বন্ধুরা, আজকে এই সমস্যাটির সমাধান নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথিতে কয়েকটা বেস্ট মেডিসিন বলবো, যেগুলি আপনারা ইউজ করলে আপনার নাক ডাকা আস্তে আস্তে একটা সময় ঠিকই বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আগে জেনে নিই এই নাক ডাকার কারণগুলি কী কী। বয়সের কারণে এটি হতে পারে। যাদের অ্যালার্জিজনিত সমস্যা রয়েছে বা চেস্টে বলগাম বসে রয়েছে বা গলার কাছে বলগাম বসে রয়েছে, তার কারণে এই সমস্যাটি হতে পারে। এছাড়াও অ্যালকোহল পান করা, ধূমপান করা এবং সেই সময়ের সঙ্গে শোবার সময় আপনি যদি সোজা হয়ে চিত হয়ে শুয়ে থাকেন তাহলে বেশি নাক ডাকা হয়, কিন্তু যদি কাত হয়ে শুয়ে থাকেন সে তুলনায় কম হয়। তাই শোয়ার অবস্থানের জন্য এই সমস্যাটি আপনার হয়ে থাকতে পারে। তো বন্ধুরা, নাক ডাকার সমস্যাটি হলো যখন আমরা ঘুমাই, মুখ দিয়ে খুব জোরে জোরে বাতাস গ্রহণ করি এবং ছাড়ি, এবং আমাদের গলার যে গ্ল্যান্ডসগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে শিথিল হয়ে যায় এবং সেখানে একটা খুব বেশি ধরনের কম্পনের সৃষ্টি হয়। সেই জন্য একটা তীক্ষ্ণ আওয়াজ মুখ দিয়ে বেরিয়ে আসে। এটি সাধারণত নাক ডাকা। তো বন্ধুরা, সরাসরি মেডিসিনে চলে আসি। আমাদের ফার্স্ট মেডিসিনটি হলো নাকশমিকা 30CH। নাকশমিকা নাক ডাকার ক্ষেত্রে খুব ভালো কাজ করে, বিশেষ করে তাদের জন্যে যারা বেশি মাত্রায় জল পান করেছেন বা বেশি মাত্রায় খাবার খেয়েছেন এবং তার ফলে শোবার ফলে নাক ডাকতে শুরু করেছেন, এবং সেই সঙ্গে সঙ্গে যারা প্রচণ্ড মেন্টালি ডিস্টার্ব থাকেন বা মানসিক চিন্তাভাবনা বা চাপের মধ্যে বেশি থাকেন, তাদের ক্ষেত্রে যদি নাক ডাকার সমস্যা দেখা যায় তাদের ক্ষেত্রে সেটি খুব ভালো কাজ করবে। নাকশমিকা 30CH দিনে 2 বা 2 ড্রপ করে ডাইরেক্ট জিভে নিতে পারেন, খুব তাড়াতাড়ি এবং খুব ভালো ফল পেতে দেখা যায়। ওষুধটি হোমিওপ্যাথিক স্টোরে ইজিলি পেয়ে যাবেন। ওষুধটিকে ব্যবহার করতে পারেন যদি আপনার এই সিমটমসগুলি মিলে থাকে। আমাদের নেক্সট মেডিসিনটি হলো অ্যান্টিম টার্ট 30CH। অ্যান্টিম টার্ট তাদের জন্য খুব ভালো কাজ করবে যাদের বুকে, চেস্টে সর্দি বসে থাকে এবং গলার মধ্যেও সর্দি বসে থাকে, সর্দি কিছুই উঠতে চায় না, বা নতুন নতুন সর্দি হয়েছে, আস্তে আস্তে একটু একটু বেরিয়ে আসছে কিন্তু টোটালি ক্লিয়ার হচ্ছে না। সেক্ষেত্রে অ্যান্টিম টার্ট খুব ভালো কাজ করবে। অ্যান্টিম টার্ট 30CH শোবার আগে 2 ফোঁটা এবং সারাদিনে 2-3 ফোঁটা ডায়েট জিভে নিতে পারেন 3 থেকে 4 বার। আপনি 2-1 দিনের মধ্যেই দেখবেন আপনার নাক ডাকার সমস্যাটি আস্তে আস্তে কমে যাচ্ছে। আর যারা অ্যালার্জিজনিত সমস্যার জন্য নাক ডাকা শুরু করেছেন তাদের জন্য মেডিসিনটি খুব ভালো কাজ করবে। তাদের সবসময় গলাতে সর্দি জড়িয়ে থাকে, গলার গ্ল্যান্ডগুলোতে সর্দি জড়িয়ে থাকে, এবং সেই সঙ্গে যখন আমরা মুখ দিয়ে খুব জোরে জোরে বাতাস গ্রহণ করি, মিউকাস আস্তে আস্তে জায়গাটিকে সরু করে দেয় এবং সেই জন্য নাক ডাকা শুরু হয়। তাদের ক্ষেত্রে মেডিসিনটি খুব ভালো কাজ করবে। অ্যান্টিমটার 30CH দিনে 2 থেকে 3 ড্রপ ডায়েট জিভে নিন, 2 ড্রপ করে বা 3 ড্রপ করে খুব তাড়াতাড়ি খুব ভালো ফল পেতে শুরু করবেন। বন্ধু, আমাদের নেক্সট মেডিসিনটি হলো লেমনামাইনার 30CH। এটি যাদের ন্যাজাল পলিপস আছে, তার কারণে তাদের নাক ডাকা শুরু হয়েছে বা বহুদিন ধরে চলে আসছে, খুব জোরে জোরে বিকট ধরনের নাক ডাকেন, তাদের ক্ষেত্রে মেডিসিনটি খুব ভালো কাজ করবে। 30CH পরিস্থিতি 2 ড্রপ করে ডাইরেক্ট জিভে নিন দিনে 2 থেকে 3 বার, খুব তাড়াতাড়ি এবং খুব ভালো ফল পেতে আপনি শুরু করবেন। আমাদের নেক্সট মেডিসিনটি হলো ল্যাকেসিস 30CH। এটি তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে যাদের দেখা যায় যে ঘুমের সময় বকবক করতে থাকে, কথা বলতে থাকে এবং সেই সঙ্গে সঙ্গে গলা শক্ত হয়ে যায়, তার ফলে তারা নাক ডাকতে শুরু করে। এবং যাদের পুরনো পেশেন্ট, মানে বহুদিন ধরে নাক ডাকতে শুরু করেছেন বা নাক ডেকে আসছেন, তাদের ক্ষেত্রে মেডিসিনটি খুব ভালো কাজ করবে। ল্যাকাসিস 30CH দিনে 2 ড্রপ করে জিভে নিন, 2 থেকে 3 বার বা 1-2 বার নিলে এনাফ, খুব ভালো ফল পেতে শুরু করবে। এছাড়াও বন্ধুরা, পালসেটিলা, সাইলেসিয়া আরও অনেক মেডিসিন পাওয়া যায়, বাট আমি যে 3-4টি মেডিসিন বললাম এগুলি বেস্ট মেডিসিন, আপনারা ইউজ করতে পারেন, খুব তাড়াতাড়ি খুব ভালো ফল পেতে শুরু করবেন। তো বন্ধুরা, মেডিসিনটিকে ইউজ করার পরে অবশ্যই জানাবেন আপনাদের কীরকম কাজ করছে মেডিসিনগুলি। ফিরে আসবো নতুন ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের ফ্যামিলির যত্ন নিন।